অ্যাক্টিভিটিস ও বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে মার্সেলের ব্লেন্ডার আর গ্রাইন্ডার সম্পর্কে আলোচনা করব। তার দাম ওয়াট কত আর কোন কাজে কোনটা ব্যবহার করা যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যায়। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে সবসময় আপনার টাইম লাইনে পেয়ে যান। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যায়। হচ্ছে ছোটো ব্লেন্ডার, যার মডেল নাম্বার হলো 13CX25, যেটাতে আপনি জুস থেকে শুরু করে আপনি মোটামুটি সিম্পলের ভিতর সব কিছুই করতে পারবেন। আপনার পেঁয়াজ বাটতে পারবেন, মরিচ করতে পারবেন, এমনি তো সব আনুষঙ্গিক সব কিছুই করতে পারবেন। যার আপনার ওয়াট হলো আপনার 250 ওয়াটের, যার রেটেড ভোল্টেজ হলো, ফ্রিকোয়েন্সি হলো 550, আর রেটেড ভোল্টেজ হলো 250 থেকে 240 ভোল্ট। যার লিটার হলো 1.3 লিটারের জার। এটা হলো 1.3 লিটারের জার, যার এমআরপি দেওয়া আছে হলো 1720 টাকা। তো 1720 টাকার ভিতরে আপনি এই ব্লেন্ডারটা ক্রয় করতে পারবেন। এখন যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন সেটা হলো মার্সেলের আপনার মোটামুটি মিডিয়াম রেঞ্জের ব্লেন্ডার, যার মডেল নাম্বার হলো আপনার 13PX35, যার মডেল নাম্বার, যার রেটেড ভোল্টেজ হলো আপনার 220 থেকে 240 ভোল্টের, আর রেটেড ফ্রিকোয়েন্সি হলো 50 হার্টজের, যার ওয়াট হলো 350 ওয়াটের, যার এমআরপি রেট হলো 2250 টাকা। 2250 টাকার ভিতরে আপনি এই ব্লেন্ডারটি ক্রয় করতে পারবেন। অবশ্যই ক্রয় করলে আকর্ষণীয় ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট নিতে অবশ্যই চলে আসুন পারফেক্ট ইলেকট্রনিক্স, জিরানি বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন যে এটা হলো মূলত জুসারের জন্য, যারা আপনি এই অল্প দামের ভিতর ভালো জুসার মেশিন চাচ্ছেন তাদের জন্য। আপনার এটার মডেল নাম্বার হলো WBL60CG30, যেটা হলো 300 ওয়াটের, আর রেটেড ভোল্টেজ হলো আপনার 50 হার্টজের, আর রেটেড ফ্রিকোয়েন্সি হলো 50 হার্টজ, আর রেটেড ভোল্টেজ হলো 220 থেকে 240 ভোল্ট। যার এমআরপি দেওয়া আছে হলো 3100 টাকা। 3100 টাকার ভিতরে আপনি এই ব্লেন্ডারটা পেয়ে যাবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার ওয়ালটনের ব্লেন্ডার। এটাতে আপনি কিমা সহ করতে পারবেন। এর জার হলো মোট 5টা জারের ভিতরে আপনি সব কিছুই করতে পারবেন। যার মডেল নাম্বার হলো WBL-JYL22, যার মডেল নাম্বার, যার এমআরপি রেট দেওয়া আছে 3450 টাকা। এটার ভিতরে আপনি সব কিছুই করতে পারবেন। যার ওয়াট হলো 350 ওয়াট। 350 ওয়াটের ভিতরে আপনি সব কিছু মোটামুটি সব আইটেমেরই কাজ করে নিতে পারবেন। এখন দেখাবো হলো ওয়ালটন এবং মার্সেলের গ্রাইন্ডার। আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো মার্সেলের গ্রাইন্ডার, যার মডেল নাম্বার হলো MBL15GM55। আবার বলছি MBL15GM55, যার মডেল নাম্বার, যার এমআরপি রেট দেওয়া আছে হলো আপনার 4550 টাকা বর্তমান রেট। আপনি এখানে আপনার জার পেয়ে যাবেন হলো 3টা, যেমন এরকম একটা জার পাবেন, এরকম একটা জার পাবেন, আর এরকম একটা জার পাবেন। তো 3টা জারের ভিতরে আপনি এটি পেয়ে যাবেন। তো এটার দাম হচ্ছে 4550 টাকা। 4550 টাকার ভিতরে আপনি এই গ্রাইন্ডারটা পেয়ে যাবেন। অবশ্যই এই গ্রাইন্ডার দিয়ে আপনার সব কিছুই করা সম্ভব। এখন যে গ্রাইন্ডার দেখতে পাচ্ছেন সেই গ্রাইন্ডারের মডেল নাম্বার হলো WBL15SMG6065।
আবার বলছি WBL 15SMG65, এটার মডেল নাম্বার। এটার নেট প্রাইস দেওয়া আছে এখন আপনার 4700 টাকা। 4700 টাকার ভিতরে আপনি এটি ক্রয় করতে পারবেন। অবশ্যই ক্রয় করার আগে আপনি ডিসকাউন্ট পাবেন আকর্ষণীয়। এখন যে গ্রাইন্ডারটি দেখতে পাচ্ছেন সেটা হলো ওয়ালটনের গ্রাইন্ডার, যার মডেল নাম্বার হলো WBL VK01। বাংলাদেশে সবচেয়ে বেশি প্রচলিত একটি গ্রাইন্ডার। প্রত্যেকের যারা গ্রাইন্ডার ব্যবহার করে প্রত্যেকের ঘরে ঘরে এই গ্রাইন্ডারটি আছে। তো গ্রাইন্ডারের বর্তমান মূল্য হলো 5000 টাকা। আপনারা ক্রয় করলে অবশ্যই আকর্ষণীয় ডিসকাউন্ট পাবেন। আর গ্রাইন্ডারের ওয়াট হলো 650 ওয়াটের, যার রেটেড ভোল্টেজ হলো 50 হার্জের। রেটেড ফ্রিকোয়েন্সি হলো 50 হার্জের, আর রেটেড ভোল্টেজ হলো 220 থেকে 240। এটার ভিতর 3টা জার ব্যবহার করা। আপনার সবচেয়ে হলুদ থেকে শুরু করে চাউলের গুঁড়া থেকে শুরু করে আপনি আদা রসুন পেঁয়াজ যা ইচ্ছা তাই আপনি গ্রাইন্ড করতে পারবেন এইসব ব্লেন্ডারে। তো ব্লেন্ডার সম্পর্কিত বিস্তারিত জানতে ভিজিট করুন পারফেক্ট ইলেকট্রনিক্স, জিরানী বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল নম্বর অবশ্যই আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই।